কবি সৌমিত বসুর কবিতা লিখতে চাই বসন্তের কবিতা। কণ্ঠে স্বর্ণালী মণ্ডল। বসন্তের কবিতা লিখতে বলেছ, আমি লিখি কেন্দু পাতার কথা। তুমি চেয়েছ কবিতায় যেন রং লেগে থাকে বসন্তের, কৃষ্ণচূড়া যেন লাল করে রাখে আকাশের প্রতিটি কোণ, প্রত্যেকের বুকের ভেতর যেন বেজে ওঠে বসন্ত এসে গেছে, আনন্দ বসন্ত। আমি অনেক চেষ্টা করেও পারিনি। বসন্ত বলতেই আমার সামনে ভেসে ওঠে পিঁপড়ের ডিম সেদ্ধ করে দুপুরের খাওয়া, খসে পড়া কেন্দু পাতা কুড়িয়ে দিন গুজরান, শাল পাতার ভেতর খসখস এঁকে বেঁকে সাপের মতন থমকে যাওয়া জীবন। একদিন ঠিক লিখব তোমার মনের মতো বসন্তের কবিতা। একদিন হয়তো সত্যিকারের বসন্ত এসে চুমু খেয়ে যাবে। কবি সৌমিত বসুর কবিতা যেতে তোকে হবেই জানিস। কণ্ঠে স্বর্ণালী মণ্ডল। তুমি কি এখনো ভোরের কথা কলি, যেখানে দিন রাত বৃষ্টিপাত নামিয়ে এনেছিল সবুজ ছায়াটিকে, যেখানে চকিতে রাত্রি ভোর? আমি তো স্বপ্নের আদিম তলদেশ। তুমি কি সেই কথা শুনতে পাও? আমি তো মেঘেদের লুকোনো ছায়া ছবি, হারানো মেজো বাঁশি, লম্বা হার। আমি তো তোমাকেই স্বপ্নে খুঁজেছি। তুমি তো এক মাথা ঝাঁকড়া চুল। আমি তো মরে যাওয়া বাক, বিটোফেন, হারানো সুর যেন সুচিত্রার। তুমি তো উন্মাদ, আমি কি কম খেপা? জড়িয়ে ধরি গাছ, চোখের জল ভিজিয়ে দিয়েছিল পুরনো পাঞ্জাবি। স্বপ্নে দেখা হলে যাবি না বল? ঋজুরেখ চক্রবর্তীর কবিতা অবলোক। কণ্ঠে স্বর্ণালী মণ্ডল। কখনো মেঘলা দিনে অপরিচয়ের ঋণে তুমি এলে, আমি, তুমি, তুমি আমি অশ্রু হয়ে যাব। নিরঞ্জন কত দূর, অহং স্মৃতি বিধুর, মনে রাখে খুঁটিনাটি নিষ্প্রাণ সরল আসবাব। এ পথ শুরু কোথায়, কোন ঘোর তমসায়? কোন জবা কুসুম সংকাশ আসমানে তার লয়? তোমাকে চিনিনি তাই নিজেকে নিজে হারাই। তুমি হবে চিরচেনা, পুনরাগমনায় অন্যয়। কবি সুনীল মাঝির কবিতা নদী গন্ধের পাড় ধরে। কণ্ঠে স্বর্ণালী মণ্ডল। আমি চাইছি আপনার শরীরের সঙ্গে আমার যেন আলাপ না হয়। আমরা মানুষ, সবাই প্রতিফলিত প্রতিশ্রিত আলো। কাছে গেলেই আমরা পরস্পরকে ছুঁয়ে ঈশ্বরের আলো পেতে চাইব। দেখা হলেই আমাদের খিদে পাবে, পিপাসা বাড়বে। আমরা নদী গন্ধের পাড় ধরে দৌড়াতে থাকব। কখনো মেঘের ছায়া এসে মরণ ঋতু মম
সমর্পণের নামে আত্মহত্যা করা বৈচিত্র্যের কিছু নয়। হয়তো পরস্পরকে ছুঁয়ে আমাদের ঘুম পাবে, আমরা মৃত্যুর মতো শীতল হব এবং স্বপ্নের ভেতর হিম শীতল অগ্নিতে দাহ হতে চাইব। এই চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যদি কখনো যেতে পারি, হে জ্যোতির্ময়ী, তবে আমাদের কোনো ছায়া থাকবে না, আমাদের উদয়স্ত বলে কিছু থাকবে না। আলোর ধ্বনি সুর ও সঙ্গীত হয়ে ভাসতে থাকব আকাশে, মহাকাশে। কবি সুনীল মাঝির কবিতা আলো বলে যাকে ডাকি, কণ্ঠে স্বর্ণালী মণ্ডল। আলো বলে যাকে ডাকি সে আমার মা ধরিত্রী, সে আমার প্রেমের গোপন ঐশ্বর্য, মোনালিসার কান্না। তার স্পর্শে আমার সকল ফুল ফুটেছে। রাতে সে ভীষণ জ্যোৎস্না, দিনে সে গভীর স্বপ্ন রং। চারপাশে শস্যের ঢেউ, ঢেউয়ের ভেতরে আছে নির্যাস, আলো ছায়ার মিলনে নির্যাস। আগুন আমাকে গ্রহণ করলে আলো হই, আগুন আমাকে বর্জন করলে ছায়া হই। আহা, সকল প্রেমেই আসলে মানুষের রূপ। পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে আমার চারপাশে, নিচে জল, মাটি ওপরে আকাশ। এখানে কোনো খাঁচা নেই, খাঁচা আছে যার, তার নাম পশু। আলো আমাকে গ্রহণ করলে আমি ঈশ্বর, ফুলের অধিক। আলো আমাকে বর্জন করলে আমি ছাই ছাই অসুর, পাশবিক, অমৃত আর গরল। আসলে এক লড়াই। এই যাকে চুম্বন করি সে আমার প্রেমিক, এই যাকে ছোবল মারি সে আমার শত্রু। আমার দুই মা আছে, দিতি ও অদিতি। আমি হাসির দিনে দিতির কাছে থাকি, কান্নার দিনে অদিতি। হাসি কান্নার চুনি পান্না নিয়ে কে আমাকে ফুলের গন্ধের মতো ডাকে, কে আমাকে হর হর আঁকে, গৌরী গৌরী আঁখে, আলো বলি যাকে।